খুলে নিতে হবে। তারপরে এই যে স্যাডেল রয়েছে, এই স্যাডেলের জায়গাটা ভালো করে মুছে নিতে হবে। এইভাবে স্যাডেলের জায়গাটা মুছে নেবেন, তো তবে সেলাই কোনো রকম প্রবলেম হবে না। এখানে সেলাই জায়গাটা ভালো করে মুছে নেবেন। তারপর এই ধরনের তেলের ট্রিপ বা ড্রপ এটা দিয়ে এখানে ববিন কেসে তেল দিয়ে নেবেন ভালো করে। এটাও ইম্পর্টেন্ট জায়গা, এখানেও তেল দিবেন। আমি যেভাবে তেল দিচ্ছি সেই জায়গাগুলোতে আপনারাও ঠিক এইভাবে তেল দিবেন, তবে দেখবেন মেশিনের আওয়াজ অনেকটাই কমে যাবে। আর এইদিকে এই জায়গাগুলিতে তেল দেবেন। চলুন এবার অন্যদিকে দেখা যায়। দ্বিতীয়ত আমাদের এই যে প্যানেলটি রয়েছে সেটাকে খুলে এর ভিতরে এই জায়গাগুলিতে তেল দিতে হবে। তো আমাদেরকে আবার ড্রপ নিয়ে এগুলোতে তেল দিতে হবে, মাঝে মাঝে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়েও দিতে হবে। এই ভিতর সাইডটিও তেল দিতে হবে, তবে আপনার মেশিনের আওয়াজ কমবে না, অথবা কমবে না। তো ভিতর সাইডে আমাদের তেল দেওয়া হয়ে গেছে, এবার এই প্যানেলটি লাগিয়ে নেব। তৃতীয়ত আমাদের মেশিন প্লেটে এই জায়গাটি খুলে নিতে হবে। এবার আমাদের যে বারগুলো, এই বারগুলোতে তেল দিতে হবে। তো আমি যেভাবে তেল দিচ্ছি ঠিক আপনারা এইভাবেই তেল দিবেন, দেখবেন মেশিনের আওয়াজ 80% আওয়াজ কমে গেছে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, শুধু একদিন তেল দিলেন আর 1 মাস ধরে চালাবেন এটা হয় না। আপনাকে মেশিন ব্যবহার করতে হলে আর মেশিন আওয়াজ কমাতে হলে অন্তত 5 দিন, 7 দিন, 10 দিন পর আপনাকে তেল ইউজ করতে হবে, নইলে আপনার মেশিনের আওয়াজ করবে। যে আপনার যতই নতুন মেশিন হোক। তারপরে এই যে ভিতরের বাটাতেও তেল দিতে হবে। এই যে ভেতরের প্যানেলটি ঠিক আমি দেখাতে পারছি না আপনাদেরকে, এই ভিতরের প্যানেলেও তেল দিতে হবে। তো আমাদের ভিতরের প্যানেলেও তেল দেওয়া হয়ে গেছে। এবার বলি যে আপনাদের অনেক সমস্যা হয় যে মেশিনে তেল দিতে গেলে কাপড়ে তেল লেগে যায়। তো একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে এই যে দেখুন, আমি কী করি, মেশিনে তেল দেওয়ার পরে এখানে একটা কাপড় রেখে দিই। তেলগুলো চুঁয়ে এসে এই কাপড়েই জমা হবে, ভিতর দিয়ে বেরিয়ে কাপড়ে লাগবে না। তার জন্য আমি এইভাবে কাপড় দিয়ে রাখি। তো চলুন এই কাপড়টি ফেলে দিলাম, আবার একটা তেল দেওয়ার পরে নতুন কাপড় দিয়ে দেবো। তবে কী হবে, কাপড়ে তেল লাগার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো এইভাবে চেপে দেবেন কাপড়টা, নইলে মেশিনে পেঁচিয়ে যেতে পারে। তো আমরা এইভাবে কাপড়টা পেঁচিয়ে দিয়ে তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নাটগুলো লাগিয়ে নেব। মূলত আমাদের মেশিনের মেন আওয়াজ করার কারণটি হলো এই যে ববিন কেসের এইখানে, এই যে ববিন কেসের উপরে যে মাকড়ি রয়েছে এই জায়গাটিতে সবথেকে বেশি আওয়াজ করে মেশিনে। তো এখানে সঠিকভাবে এখানে তেল দেওয়া মাস্ট। এখানে তেল ব্যবহার করবেন, অবশ্যই করবেন, পারলে প্রতিদিন ব্যবহার করবেন। যদি আপনি কন্টিনিউ মেশিন চালান তবে প্রতিদিন এখানে তেল ব্যবহার করবেন। এখানেই সবথেকে মেশিনের ইম্পর্টেন্ট আওয়াজ করে। তো এখানে আমরা তেল দিয়ে নিয়েছি। আর চতুর্থ হলো যে আপনাদের যদি মোটর ব্যবহার করে থাকেন, তবে এই যে মোটরে প্রচুর স্পিডে মেশিন চলে, বলে আওয়াজ করে। তো মোটরের যেখানে মোটরটা ঘুরে সেখানেও তেল দিয়ে নেবেন। পঞ্চম আমাদেরকে এই মেশিনের মেন পার্ট, মেশিনের ইম্পর্টেন্ট পার্ট বলে এই জায়গাটিকে ঢাকনা দিয়ে দেওয়া আছে। এখানে তেল দিয়ে অবশ্যই ঢাকনা ঢেকে দেবেন। তারপরে আমরা এগুলোতেও তেল দিয়ে নেবো। এই জায়গাগুলোতেও তেল দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। তো আমাদের মেশিনে এখন দেখেন মেশিন ঘোরাচ্ছি, কোনো রকম শব্দ করছে না। তো আমাদের মেশিনে তেল দিয়ে কমপ্লিট হয়ে গেছে। চলুন মেশিনটা এবার আমরা সেট আপ করে নিই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের টেলারিং সম্পর্কে ও সেলাই সম্পর্কে নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি, তখন টেলারিং পক্ষ থেকে। তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।